তপুকে ফিরে পাব এমনটা কোনো দিনই ভাবিনি। এক আকাশ অভিমান নিয়ে কোনো এক কাকডাকা গ্রীষ্মের দুপুরে এক আলোকবর্ষ দূরে হারিয়ে যাওয়া তপু সবাইকে অবাক করে দিয়ে আবার ফিরে এসেছে। তপু ঠিকই ফিরে এসেছে, কিন্তু আজ আর তপুর মুখে নেই সেই চিরচেনা হাসি। হেমন্তের পাতা ঝরার মতো তার জীবন থেকে ঝরে গেছে সব সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, উচ্ছ্বাস। কতটা নিদারুণ কষ্ট নিয়ে এই তপু এক আলোকবর্ষ দূরে নিরুদ্দেশ হয়েছিল। তার কেউ না জানুক, জানেন অন্তর্যামী। শত বঞ্চনা নীরবে সহ্য করেও একসময় যে মুখ এক গাল হাসি দিয়ে বলতো, দাদা আমি ভালো আছি, সেই হাসি মাখা মুখখানা আজ মলিন, ফ্যাকাশে। দূরের মানুষগুলোকে অতি সহজেই আপন করে নেয়ার বিনিময়ে সহজ সরল এই তপু কি পেয়েছিল জানেন? অগণিত মানুষের ঠোঁট উল্টানো ভৎসনা। পৃথিবী নামক এই উত্তাল সমুদ্রের ঢেউ যার জীবনকে বারবার আছড়ে দিয়েছে, আত্মরক্ষার জন্য দুমুঠো খড়কুটো পর্যন্ত এই নির্দয় পৃথিবীর কেউ যাকে এগিয়ে দিতে আসেনি, তার আবার তীরে ফেরা। জীবন বইয়ে যায়, বইয়ে যাওয়া নদীর মতো। জলহীন শূন্য নদীও একদিন কানায় কানায় পূর্ণ হয়ে যায়, কিন্তু হৃদয়ে যে ক্ষত তৈরি হয় তার কোনো দিনই পূরণ হয় না। সময়ের মলিনতায় চেনা মুখগুলো হয়ে যায় অচেনা। চৈত্রের খর রোদ্দুরে যৌবন হারিয়ে যাওয়া নদী বর্ষার আগমনে আবার যৌবন ফিরে পায়। কিন্তু লোভাতুর মানুষের হিংস্র থাবায় বুকে এক সমুদ্র কষ্ট নিয়ে হারিয়ে যাওয়া তপুর আর ফেরা হয়নি বিস্তীর্ণ এই জনপদে। আর ফেরা হয়নি বিস্তীর্ণ এই জনপদে, বিস্তীর্ণ এই জনপদে।